তুমি কিন্তু ইচ্ছা করলে এগুলি ছুটাই নিতে পারো। কেমনে সম্ভব? অসম্ভবের কি আছে? ধরো এই ধরো তুমি যদি আমার একটু শোনো না, আর শরম পাচ্ছ কেন? এই সরকার, এই সরকার, এগুলো কি করতেছেন? কি করতেছি মানে? তুমি এখানে আসছো কেন? আর ও তো আমাদের মেয়ে। তো আমাদের মেয়ে তো ও আপনার ছোট মেয়ের বয়সী। এই বেলা, এই তুই যা যা। সরকার, এগুলো কি করতেছেন? আরে কি করলাম? আমি ওর বাপের কাছে টাকা পাই এটা বুঝাইতেছিলাম। ঠিক আছে, কিছু টাকা পাবেন আমরা জানি, কিন্তু এই টাকা না চাইলে তো আপনার, এগুলো তো না চাইলে আপনার চলে, আপনি চলতে পারবেন। তুমি টাকার মর্ম কি বুঝবা? টাকা ইনকাম করে দেখছো? না হইলে চলে কতগুলি টাকা, বাদ গাড়ি সবকিছু